আজ শেয়ার করছি আগে থেকে কোনো রকম চাল ভেজানোর ঝামেলা ছাড়া, বেকিং সোডা বা কোনো রকম গরম জলের ব্যবহার ছাড়াই একদম ফুলকো ফুলকো চিতই পিঠে। আর এই পদ্ধতিতে চিতই পিঠে বানালে প্রত্যেকটা চিতই পিঠে ঠিক একই রকম ভাবে ফুলবেও, নরমও হবে আর ভেতরটাও ঠিক এরকমই পারফেক্ট জালি জালি হবে। প্রথমেই আমি 2 কাপ চালের গুঁড়ো নিয়ে সেটাকে অল্প অল্প রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে মিশিয়ে নেব। তারপর সেটাকে ঢাকা দিয়ে মিনিমাম 15 থেকে 20 মিনিট রেখে দেব। 20 মিনিট পর সেটাকে একটা মিক্সার জারের মধ্যে ট্রান্সফার করে ভালো করে পেস্ট করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব 1/2 কাপ ময়দা আর দিয়ে দেব স্বাদমতো নুন। তারপর প্রয়োজন মতো জল অ্যাড করে আবার ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার একটা মাটির সরাকে ভালো মতো হাই ফ্লেমে গরম করে ওর মধ্যে তেল মাখিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে ঢাকা দিয়ে অল্প একটু জল ছড়িয়ে ফ্লেমটাকে হাইতে করে দিয়ে সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। সঠিক মাপ সহ পিঠে তৈরি করলে কিন্তু আপনাদের পিঠেও একদম পারফেক্ট হবে। যেমন সফট আর জালি জালি হবে সেরকমই পিঠে সরাতেও আটকে যাবে না, আর প্রত্যেকটা পিঠে ঠিক একই রকম ফোলা ফোলা হবে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।